ইউটিউবে কন্টেন্টগুলো যখন আমরা দেখি তখন সেখানে দেখি যে অনেক ভাইয়েরা যে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট করছেন, কিন্তু ভয়েসটা খুব আপনার ভালো শোনা যাচ্ছে না। ভয়েসটা খুব একটা ভালো যে প্রফেশনাল যে ভয়েসটা প্রয়োজন সেই ভয়েসটা পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, আমি আজ আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই যে আপনারা কিভাবে আপনাদের ইউটিউব যে ভিডিও তৈরি করেন, ইউটিউব ভিডিওগুলোতে যে ভয়েসটা ব্যবহার করবেন সে ভয়েসটা কতটা সুন্দর, কতটা প্রফেশনাল হতে হয়। যে আপনারা জানেন যে আপনার এই ভিডিওতে যে যত সুন্দর যে ভয়েস থাকবে সেই ভয়েসটাই আপনার জন্য অনেক ভালো, যে দর্শকরা দেখেও খুব ভালো পায়। যারা আপনার অডিয়েন্স রয়েছে, অডিয়েন্সটা শুনতেও অনেক পছন্দ করে। তো বন্ধুরা, যে আমি আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে আপনারা একটা সুন্দর ভয়েস ক্রিয়েট করতে পারেন, যে ভয়েসটা আপনারা কিভাবে খুব সুন্দর করবেন আপনার ইউটিউব চ্যানেলের জন্য। ইউটিউব চ্যানেলের যে ভিডিওটা আপনারা অনেক কষ্ট করে তৈরি করেন, কিন্তু দেখা গেছে অনেকের যে ভয়েস সে ভয়েসটা খুব ক্লিয়ার শোনা যাচ্ছে না বা ক্লিয়ার হচ্ছে না বা তেমন কোনো ভালো হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আমি আমার ইউটিউব ভিডিওতে ভয়েস ব্যবহার করি বা করতে পারবো, আপনারা কিভাবে করতে পারবেন। আজ আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ইউটিউব ভিডিওতে ভয়েস ব্যবহার করি। ইউটিউব ভিডিওতে সুন্দর একটি ভয়েস তৈরি করতে হলে প্রথমে আপনাকে একটি অডিও যে অডাসিটি রয়েছে সে অডাসিটি সফটওয়্যারটি ডাউনলোড করবেন। অডাসিটি সফটওয়্যারটি ডাউনলোড করার পরে যে আপনি কিভাবে কাজ করবেন। সো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি যে অডাসিটিতে কিভাবে আপনি একটা প্রফেশনাল ভিডিও তৈরি করবেন। বন্ধুরা, আমি আমার ডেস্কটপে অন করছি। ডেস্কটপে অন করার পর এই যে দেখতে পাচ্ছেন অডাসিটিতে চলে এলাম। অডাসিটিতে চলে এসে দেখুন আমি কিভাবে রেকর্ড করছি। তো বন্ধুরা, আমাদের রেকর্ডিংটি হচ্ছে যে আমরা কিভাবে, প্রথমে আমি একটু আপনাদেরকে পিছনে নিয়ে দেখাই বন্ধুরা কিভাবে আমরা এই অডাসিটি দিয়ে কাজটা করব। প্রথমে আমি দেখাচ্ছি। আপনারা প্রথমে অন করে কিছুটা সময় একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি কিভাবে অডাসিটি দিয়ে অডিও রেকর্ড করছি, অডিও ভয়েস রেকর্ড করছি। এই ভয়েসটি কতটা প্রফেশনাল হয় সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি এখানে শেষ করেছি আমি। অডিওটি আমি শেষ করার পরে এখন আমি দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবগুলো কতটা ছোট ছোট। এই ওয়েবগুলোকে আমি খুব সুন্দর করব। দেখতে পাচ্ছেন আমি এই যে সিলেক্ট করে নিলাম, অল সিলেক্ট। এখন যদি আমার এখানে কোনো নয়েজ থাকে বা কোনো ঝামেলা থাকে, এই যে দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে নিয়েছি। প্রথমে আমি দেখাবো নয়েজটা কিভাবে রিমুভ করতে হয়। তো বন্ধুরা, আমি এই যে ইফেক্টে চলে গেলাম। এই ইফেক্টে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নর্মালাইজ আছে। আমি যদি ভয়েসটাকে নর্মাল করতে চাই তো সেখানে নর্মালাইজ রয়েছে, এখানে এই যে আমি নর্মালাইজ করে দিয়েছি। তারপরে বন্ধুরা আমি চলে যাব, এরপরে যে দেখবেন যে আমি নয়েজ রিডাকশনে চলে গেছি। এই যে নয়েজ, যদি কোনো নয়েজ থাকে সেটা রিমুভ করব। প্রথমে আপনারা গেট নয়েজ প্রোফাইলে চলে যাবেন বন্ধুরা। গেট নয়েজ প্রোফাইলে যখন আমি চলে এসেছি, এখন আমি চলে যাব আবারও সেই একই নয়েজ রিডাকশনে। তো নয়েজ রিডাকশনে আসার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি ওকে করে দিব। এই ওকে করে দিলাম। ওকে করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে যে ওয়েবগুলো খুব ছোট ছোট হয়ে আছে। এখন আমি দেখাবো যে এই ওয়েবগুলোরে আরও সাউন্ড কোয়ালিটিটা বাড়ানোর জন্য। তার আগে বন্ধুরা আমি তোমাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়ে নিই। যে যদি তুমি ভয়েস একটু মোটা করতে চাও, যে তোমার ভয়েস খুব চিকন হয়ে আসে, কিছু যে রয়েছে ব্লগার বা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করেন অনেকের শোনা যায় যে ভয়েসটা খুব স্লো, তাই এই ভয়েসটা অনেক চিকন হয়। কিছু কিছু মানুষের হতে পারে, এটা যার বন্ধুরা আপনাদের যে ভয়েস যদি চিকন হয় তাহলে আপনারা এই যে এমপ্লয়ার আছে, এমপ্লয়ারের মধ্যে আপনারা এখানে একটু টেনে ইসরে বাড়িয়ে দেবেন বা এতটুকু কমিয়ে বাড়িয়ে আপনারা দু একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে কতটা যে মোটা হয়েছে বা কতটা শুনতে কেমন শোনা যায়। তো বন্ধুরা আমি এই যে 5.3-তে রেখে এটা ওকে করে দিলাম। ওকে করার পরে দেখতে পাচ্ছেন আমার ওয়েবটা কত বড় হয়ে গেছে, তার মানে আমার সাউন্ড কোয়ালিটিটা বেড়ে গেছে। তারপরে বন্ধুরা আমি এখানে দেখতে পারি যে আবার এই যে কম্প্রেসার রয়েছে, তারপর আমি চলে যাব কম্প্রেসারটা। এই যে দেখতে পাচ্ছেন আমার এই সেটিংটা যেমন আছে
আছে তেমনই থাকবে। আপনারা এই যে ওকে করে দিবেন। ওকে করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সঠিক হয়েছে। তারপরে আমি দেখাচ্ছি যে আরও একবার যে কম্প্রেসার করে যে কম্প্রেসারটা আমার কতটা সুন্দর হয় দেখতে পাচ্ছেন। এভাবে আপনি চাইলে আরও বাড়িয়ে নিয়ে আরও ভয়েস বড় করতে পারেন, তো যাতে আপনার কন্টেন্টটা খুব সুন্দর হয়। তো বন্ধুরা কম্প্রেসার আমি আরও একবার দিচ্ছি, দেখুন অন্যরকম পরিবর্তন আছে, প্রয়োজন আমি আরও একবার বাড়িয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও সুন্দর হবে আগের তুলনায়। যতটুকু আপনার প্রয়োজন আপনি একবার দিয়ে তারপরে ফেলে করে দেখবেন যে কতটা সুন্দর হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবটা যতটা সমান হবে, তারপরে আপনারা দেখছেন যে এই ওয়েবটা কতটুকু সমান হয়েছে। এখন দেখাবো। তারপরে এখানে রয়েছে আপনার ইকো, এখানে আমি কয়েকটা দেখাচ্ছি। আরও একটি বিষয় দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এখানে আমি সোজা করে এটা সমান করে দিয়েছি, বা এটা চাইলেও আমি সেটাও করে দিতে পারি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফিল্টার কার্ভ, এটা ফিল্টার কার্ভ আমি করে দিয়েছি, যে ফিল্টার কার্ভ রয়েছে। অথবা এখানে আপনি চাইলে এটাতে সুন্দর হয়, বা আপনি চাইলে অন্যরকম করতে পারেন যেটা আপনার সহজ হয়। তো আপনি সেভাবেই করে নেবেন। এটা আপনি দেখে ওকে করে দিবেন। ওকে করে দিলে আপনার এই যে ভয়েসটা রয়েছে ভয়েসটা অনেক সুন্দর হবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি আবার ইফেক্টে চলে এসেছি। তো মোটামুটি আমাদের যেই যতটুকু প্রয়োজন বন্ধুরা, আমাদের যে অডাসিটির যে কাজটি রয়েছে আমাদের ভয়েসের জন্য যতটা প্রয়োজন আমরা নর্মালাইজ শিখলাম, নয়েজ রিডাকশন শিখলাম, তারপরে আপনারা দেখছেন ফিল্টার কার্ভ দেখালাম, তারপরে ইকোটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে ইকুয়ালাইজ হচ্ছে যে আমি যে কথাটা বলছি এই কথাটা যাতে আরেকটু মোটা হয় বা ভারী হয়, যে একটা ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড আসে, এটা দ্বিতীয়বার রিপিট করে। তো আমি এখানে দ্বিতীয় দিতে পারি বা ওয়ানও দিতে পারি, বা আপনি এটা ট্রাই করে নেবেন যে আপনার কতটা শুনতে ভালো লাগে আপনি দিয়ে। তো আমি যে 2 পয়েন্ট রেখে দিয়েছি 0.2। তো 0.2 দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমার অডিওটি হয়ে গেছে। তো অডিওটি এখন আপনাদেরকে আমি শোনাবো যে অডিওটি কেমন লেগেছে, বা আপনারা শুনিয়ে বুঝতে পারবেন যে আমার অডিওটি কেমন হয়েছে। তো বন্ধুরা এখানে আরও অনেকগুলো কাজ আছে। আপনারা জানেন যে এই যে ইয়েটি রয়েছে, আপনারা যখন অডিওটি করবেন এই অডিওটি এই যে এখানে কিছু সেটিং আছে, এখানে আপনি স্টুডিও করে দিতে পারেন, অথবা এই যে যেখানে মাইক্রোফোন হাই ডেফিনেশন এটা দিতে পারেন। তারপরে এখানে আপনি আপনার যে মাইক্রোফোনটি রয়েছে এই মাইক্রোফোনটি যে কোনটার সাথে অ্যাডজাস্ট হয়, অনেকে বলেন যে ভাই মাইক্রোফোন আমি অ্যাডজাস্ট করলে আমার মাইক্রোফোন ক্যাচ করে না। তো আপনারা বন্ধুরা এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো ট্রাই করলেই আপনার মাইক্রোফোনটি কানেকশন পেয়ে যাবে। তো তার আগে আপনাদের একটি কথা বলে নেই যে আপনারা যখন এই মাইক্রোফোনটি কানেকশন দেবেন, কানেকশন দেওয়ার ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে অডাসিটি ওপেন করার আগে আপনারা মাইক্রোফোনটি যে কানেকশন দিয়ে তারপরে আপনারা এই যে অডাসিটি চালু করবেন। তো বন্ধুরা আমাদের অডিওটি হয়ে গেছে। আপনারা আমার ভিডিও কোয়ালিটিতে যখন ভিডিওটি দেখবেন তখনই বুঝতে পারবেন যে আমার অডাসিটি কেমন কাজ করছে। যদি ভালো লাগে বন্ধুরা অত্যন্ত একটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সঙ্গে থাকবেন আশা করি, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। তো আজকের মতো আল্লাহ হাফেজ।